Hello everyone, welcome to my class again. Or I should say thank you for clicking on this video. Well, this year our students, I think our students deserve a big thanks because you tried your best to adjust with a new learning system, that is this distance learning or the online classes, and you have participated your exams successfully. Sometime you had to struggle with the network, but afterwards you handle the situation very nicely and you submit your answers successfully. So for all these things, I think you deserve thanks. Well, we thank people to express our gratitude, to express that you are thankful or you are grateful for their cooperation. And you see, informally, we use the word thanks every time. Even if your friend has passed a pen or passed a book, you say thanks. Or if he really helps you in big things, you can use this phrase, thanks a lot, thanks a ton, thanks a million, right? Thanks a ton, thanks a lot, or thanks a ton. It's an informal way to thank people. And formally, when you want to thank your respected person, suppose it may be your boss or your senior colleague, suppose he helped you to solve an official complexity or complicated work, you can express your gratitude by saying thank you very much. And again, suppose you are helped by someone, your dear one is in hospital, or you don't know he will survive or not, but the doctor successfully performed the operation and he survived, and you just come to the doctor after the operation and you can say, oh doctor, oh my God, I cannot thank you enough. I cannot thank you enough. I can't thank you enough. So sometimes thanks is a very little word. It's a tiny word to express your gratefulness. So you can use this expression, I can't thank you enough. That means you are so grateful. Or your friend has lent you money, or he helped you in the time of your danger when you are in crisis period. You can say, I am truly grateful. I am truly grateful. So these are very nice expressions to thank people. So we were discussing sentence connectors. So let's solve some board questions at first. Then we will see some linking words. Okay, let's begin. I have written here the half portion of the question of Dinajpur board 2017. Read the instruction. Use the appropriate sentence connectors in the blank spaces of the following passage. এই প্যাসেজের যে গ্যাপগুলো আছে সেখানে অ্যাপ্রোপ্রিয়েট সেন্টেন্স কানেক্টর বসাতে হবে। ইট ওয়াজ দ্য নাইট বিফোর মাই ম্যাথ এক্সাম। এই প্যাসেজটার সাথে আমার নিজের খুব মিল আছে। এই ম্যাথ এক্সামের আগে আমিও খুব টেন্সড থাকতাম এক সময়। ইট ওয়াজ দ্য নাইট বিফোর মাই ম্যাথ এক্সাম ইন দ্য সেকেন্ড সেমেস্টার। I could not do better in the math exam of first semester. তাহলে ফার্স্ট সেমিস্টারে যেহেতু সে ভালো করতে পারেনি, এজন্য সেকেন্ড সেমিস্টারে কি করছে? I was serious about the exam.
So I was serious about the exam. So I was serious about the exam. কারণ আগের তথ্যগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে সে আগের টার্মে যেহেতু ভালো করতে পারেনি, এখন তার সেকেন্ড টার্ম চলছে, সেকেন্ড সেমিস্টার চলছে, এবং এখন তাই যেহেতু সে ভালো করতে পারেনি আগের সেমিস্টারে, এজন্য সে সিরিয়াস এবার। তাই I was very serious about the exam. তারপর দেখো ড্যাশ, আই ওয়াজ কেয়ারফুল এনাফ নট টু স্পেন্ড আ সিঙ্গল মোমেন্ট ইন ভেইন। তাহলে আমি খুব সতর্ক ছিলাম, যথেষ্ট সতর্ক ছিলাম যেন এক মুহূর্ত যেন বৃথা সময় নষ্ট না হয়। কেমন? তাহলে তার মানে সে শুধু সিরিয়াস ছিল তা না, এক মুহূর্ত সময় যাতে ব্যয় না হয়, অযথা যাতে ব্যয় না হয়, এই ব্যাপারেও সে সিরিয়াস ছিল। তাহলে এখানে বিসাইডস দিতে পারো, বিসাইডস দিতে পারো। কেমন? বিসাইডস, মোর ওভার, মোর ওভারটাও চলবে। মোর ওভার, আই ওয়াজ কেয়ারফুল এনাফ নট টু। ওকে, বাট দ্য নাইট ডিড নট পাস স্মুথলি অ্যাট অল। এখন একে তো ম্যাথ নিয়ে তার একটা ভয় আছেই, তার মধ্যে মনে হচ্ছে রাতে যত রকম আনটুয়ার্ড ইভেন্ট আছে সব কিছুই যেন ঘটছে আর কি। হ্যাঁ, বাট দ্য নাইট ডিড নট পাস স্মুথলি অ্যাট অল। It was full of mishaps. It was full of mishaps. Dash, it was full of mishaps. সব অ্যাক্সিডেন্টস, মিসহ্যাপগুলোতে ভর্তি ছিল এই রাতটি। এখানে তুমি বলতে পারো, যেহেতু তুমি তোমার একটা এক্সপেরিয়েন্স বর্ণনা করছো, ট্রুলি স্পিকিং আসতে পারে এখানে। সত্যি বলতে কি এই রাতটা পুরোপুরি অ্যাক্সিডেন্টস, মিসহ্যাপসে ভরা ছিল। ট্রুলি স্পিকিং বা অ্যাকচুয়ালি দুটোই হবে। অ্যাকচুয়ালি ইট ওয়াজ ফুল অফ মিসহ্যাপস। ড্যাশ, দ্য ইলেকট্রিসিটি ওয়েন্ট আউট। ড্যাশ, দ্য ইলেকট্রিসিটি ওয়েন্ট আউট। অ্যান্ড ইলেকট্রিসিটি ওয়েন্ট আউট বললে কেমন জানি হঠাৎ করে কারেন্ট চলে গেল এরকম, কিন্তু নিজেই একটা আন্দাজ করা যায় যে এই ইলেকট্রিসিটি যাওয়ার ব্যাপারটা কিন্তু সাডেনই হয়, সাডেন হওয়াটাই নর্মাল। অল অন এ সাডেন, অল অন এ সাডেন, অল অন এ সাডেন বা সাডেনলি দিতে পারো। সাডেনলি ইলেকট্রিসিটি ওয়েন্ট আউট। I waited for it for about an hour. However, there was no sign of its coming. আমি 1 ঘন্টা ধরে অপেক্ষা করছিলাম, কিন্তু কি হলো? There was no sign of its coming. However, there was no sign of its coming. তাহলে কোনো কি আসার, ইলেকট্রিসিটি আসার কোনো কিছুই আমি দেখলাম না, যে কোনো সাইন দেখলাম না আমি। There was no sign of its coming. তাহলে পরের সেন্টেন্সটা আছে ড্যাশ, আই লাইটেড আ ক্যান্ডেল অ্যান্ড বিগ্যান টু স্টাডি অ্যাগেইন। এখন সে কি বসে থাকবে? সে কি করলো? দেন সে অপেক্ষা কিছুক্ষণ করার পরে সে তারপর কি করলো? সে লাইটেড আ ক্যান্ডেল অ্যান্ড বিগ্যান টু স্টাডি অ্যাগেইন। ওকে, দেন আই এম গোয়িং টু রাইট দ্য নেক্সট পোর্শন অফ ইট। Let's look at the next portion of the passage. The flickering light of the candle was creating problems for me. The sparkle of the candle or the blinking of the candle, right? মোমবাতি যে নিভু নিভু আলো আছে, ঝলমল করছে কতক্ষণ আবার একটু জ্বলছে, নিভছে, এই ব্যাপারটা আমার কাছে প্রবলেম তৈরি করতে লাগলো। Soon I began to feel a bad headache. এবং খুব দ্রুতই আমি ফিল করতে পারলাম যে আমার মাথা ব্যথা করছে। I really wanted to get rid of it. আমি আসলে এই সিচুয়েশনটা থেকে মুক্তি চাইছিলাম, এই সিচুয়েশনটা থেকে বেরিয়ে আসতে চাইছিলাম। এই যে অন্ধকার, এদিকে আমার একটা টেনশন কাজ করছে, আমার রিভিশন শেষ হয়নি, আবার ইলেকট্রিসিটি কখন আসবে আমি জানি না, এবং মোমবাতির যে আলো সেটা আমার মাথা ব্যথা ধরিয়ে দিল। সবটা মিলেই আমি এই সিচুয়েশনটা থেকে একটু বেরিয়ে আসতে চাইছিলাম। সো আই লেফট মাই রিডিং রুম অ্যান্ড স্টুড অ্যাট মাই ব্যালকনি ফর সাম টাইম। সো
তাই আমি আমার রিডিং রুমটা ছেড়ে একটু বারান্দায় দাঁড়ালাম কিছু সময়ের জন্য। সাম টাইম এখানে আলাদা আলাদা আছে যখন, তখন এটা অর্থ হচ্ছে কিছু সময়ের জন্য। আবার যখন সামটাইমস বলি আমরা, এটা আমরা লিঙ্কিং ওয়ার্ডসগুলো পড়ার সময় দেখব, তখন এটার মানে হয়ে যায় কখনো কখনো, মাঝে মাঝে। I began to feel better, এই বারান্দায় দাঁড়িয়ে আমার একটু ভালো লাগতে শুরু করলো। But could not stay here for long, কিন্তু এখানেও আমি বেশিক্ষণ থাকতে পারলাম না। তাহলে সে একটা রেস্টলেসনেসের মধ্য দিয়ে যাচ্ছে, তার অস্থিরতা কাজ করছে, কারণ এই পড়াশোনা নিয়ে এবং টোটাল সিচুয়েশনটা নিয়ে। তো এমনিতেই সে ম্যাথ ভয় পায়, তার মধ্যে ইলেকট্রিসিটি চলে গেছে, তার কাজ শেষ হয়নি, পড়া শেষ হয়নি, সব মিলিয়ে সে সেখানেও বেশিক্ষণ দাঁড়াতে পারলো না। আই লেফট দ্য প্লেস, তাহলে কিছুক্ষণ থেকে একটু পরে, আফটার এ ওয়াইল বলতে পারো, বা সুন খুব দ্রুতই, বা আফটার এ ওয়াইল একটু পরে, আফটার এ ওয়াইল আই লেফট দ্য প্লেস, আই ওয়েন্ট টু মাই রিডিং রুম এগেইন। তারপর এখানে ফুল স্টপ। হাউএভার আই ওয়েন্ট টু মাই রিডিং রুম এগেইন, যাই হোক আমি আবার আমার রিডিং রুমে চলে গেলাম। এই এগেইন শব্দটা যদি এখানে না থাকতো তাহলে আমরা এখানে নিতে পারতাম যে আমি আবারও আমাদের রিডিং রুমে চলে গেলাম। তো হাউএভারের মিনিংটা একটু আগে আমরা একটা লাইন দেখছিলাম যে হাউএভার আই ক্যানট সি, সরি, হাউএভার এখানে লাইনটা ছিল এমন যে however there was no sign of its coming, however there was no sign of its coming, তাহলে সেখানে এই প্যাসেজটারই আগের অংশে ছিল কিন্তু যে ইলেকট্রিসিটি আসার কোনো সাইন দেখছিলাম না, এটা আদৌ কখন আসবে বুঝতে পারছিলাম না। ওখানে কিন্তু হাউএভারটা বাট অর্থে ব্যবহার হয়েছে। হাউএভার আমরা আগে পড়েছি একটা, আমার সম্ভবত সেকেন্ড লেকচারে পড়েছি বা ফার্স্ট লেকচারে, যাই হোক, হাউএভার বাট অর্থে ব্যবহার হয়, যে এই অর্থে যে যেমন তুমি বললে যে হি ওয়াজ লেট ইন দ্য অফিস, হাউএভার দ্য বস অ্যালাউড হিম টু জয়েন দ্য মিটিং, এভাবে বলতে পারো। আবার হাউএভারের অর্থ দাঁড়ায় ইন হোয়াট এভার ওয়ে, নো ম্যাটার হাউ, সে যেভাবেই হোক। আই উইল স্টে হিয়ার however longer it lasts, I will stay here however longer it lasts, এভাবে তুমি however long it lasts, অথবা I will join here however time it takes, I will stay in the party however long it lasts, এভাবে বলতে পারো, সে যতক্ষণই লাগুক না কেন। তাহলে এখানে however দিয়ে তুমি এই সিচুয়েশনটা, এই বারান্দা থেকে যাই হোক আমি আবারও রিডিং রুমে চলে আসলাম, এভাবে বলতে পারো। টু অ্যাড টু মাই গ্ল্যাডনেস ড্যাশ, টু অ্যাড টু মাই গ্ল্যাডনেস দ্য ইলেকট্রিসিটি কেম, তাহলে আমার আনন্দের মাত্রাটা বাড়িয়ে দিতে এবং আমার আনন্দযুক্ত করতে কি হলো, ইলেকট্রিসিটি চলে আসলো। তাহলে কি বলতে পারো, অ্যাট দ্যাট টাইম তুমি এত কিছু ভাবছো, পায়চারি করছো, একবার বারান্দায় যাচ্ছো, একবার রিডিং রুমে আসছো, এরকম করতে করতে অ্যাট দিস টাইম বা অ্যাট দ্যাট টাইম, ওকে, অথবা অ্যাট দিস মোমেন্ট, অ্যাট দ্যাট টাইম অথবা অ্যাট দিস মোমেন্ট, the to add to my gladness the electricity came, একটা ইডিয়াম আছে না, to add insult to injury, that means কাটা ঘায়ে নুনের ছিটা আমরা যেটা বলি। তো to you act in such a way that you are making a situation worse, কেউ একজন অলরেডি খারাপ অবস্থায় আছে, তুমি তাকে আরও আঘাত দিয়ে কথা বলছো, অ্যাড ইনসাল্ট টু ইনজুরি বলে। তাহলে তার আনন্দের মাত্রাটা বেড়ে গেল ওই মুহূর্তে। আই কুড ফিনিশ মাই স্টাডি উইদিন 2 hours, তাহলে ইলেকট্রিসিটি চলে আসলো এবং আমি 2 ঘন্টার মধ্যে আমার পড়াশোনা শেষ করে ফেললাম। ফাইনালি আই ওয়েন্ট টু বেড উইথ আ হ্যাপি মাইন্ড, তাহলে আমি বলতে পারি যে সব কিছুর পরে এই ইলেকট্রিসিটি গেল আসলো, মোমবাতির আলোতে আমার মাথা ব্যথা হয়ে গেল, আমি একটু টেন্সড ছিলাম, সব কিছুর পরে ফাইনালটা কিন্তু আমার ভালোই গেল যে আমি খুব খুশি মনে ঘুমাতে
গেলাম, কেমন? ঠিক আছে, তাহলে এটা গেল একটা। এবার আমরা আরেকটা দেখি। Girls, this is another passage. It's from Borishal Board 2019. Let's read it out and try to solve it. We should always keep in mind dash all kinds of physical exercise are not suitable for all. তাহলে সব ধরনের ফিজিক্যাল এক্সারসাইজ সবার জন্য সুটেবল না, ওভার এক্সারসাইজটা উচিত না, এই বিষয়ে এই প্যাসেজটা। ডিফারেন্ট পিপল হ্যাভ ডিফারেন্ট ক্যাপাসিটিস। আচ্ছা, এই দুটো লাইন দেখি। উই শুড অলওয়েজ কিপ ইন মাইন্ড, কি রাখতে হবে আমাদের মাথায়? সেটা হলো all kinds of, keep in mind that all kinds of physical exercise are not suitable for all. Okay, dash different people have different capacities. Different people have different capacities. এক একজনের ক্ষমতা আসলে এক একজনের সক্ষমতা কিন্তু এক এক রকম। এক এক মানুষের ফিজিক্যাল স্ট্রাকচার, এইজ অনুযায়ী ফিজিক্যাল এক্সারসাইজটা করা উচিত। তোমাদের এই প্যান্ডেমিকে, এই লকডাউনে যারা প্রচুর পরিমাণ ফিজিক্যাল এক্সারসাইজ করছো, তারা আবার তাদেরকে কোনটা স্যুট করে এটা ভেবেচিন্তেই করা উচিত, কেমন? ফিজিক্যাল এক্সারসাইজ ভেরি গুড, বাট ওভার এক্সারসাইজ ইজ নট গুড। ওকে, ডিফারেন্ট পিপল হ্যাভ ডিফারেন্ট ক্যাপাসিটিস। কেন না? কারণ, তাহলে বিকজ ডিফারেন্ট পিপল হ্যাভ ডিফারেন্ট ক্যাপাসিটিস। যেমন উদাহরণ দিয়ে দেখা যায়, এখানে দেখো এই লাইনগুলো পড়লে বোঝা যাবে এখানে ফর এক্সাম্পলটা অ্যাপ্রোপ্রিয়েট হবে। হার্ডার এক্সারসাইজ ড্যাশ রেসলিং অ্যান্ড জিমন্যাস্টিক্স আর সুটেবল ফর ইয়াং পিপল dash they have energy to perform them. Weaker and old people take milder exercise dash walking, jogging and free hand exercise. ঠিক আছে, তাহলে ওল্ড পিপলদের জন্য কীরকম এক্সারসাইজ ভালো এবং ইয়াং পিপলদের জন্য এক্সারসাইজ কেমন ভালো, এই কথাটা উদাহরণস্বরূপ দিয়েছে এই লাইনের ভিত্তিতে, কারণ বিভিন্ন মানুষের ক্ষমতা বিভিন্ন রকম। তাহলে এখানে বলতে পারো ফর এক্সাম্পল অথবা ফর ইনস্ট্যান্স। হার্ডার এক্সারসাইজ, যেগুলো ভারী ব্যায়াম, যেগুলো একটু কঠিন ব্যায়ামগুলো, যেমন লাইক রেসলিং অ্যান্ড জিমন্যাস্টিক্স আর সুটেবল ফর ইয়াং পিপল। এগুলো ইয়াং পিপল যারা, তাদের জন্য সুটেবল। আবার দেখো দে হ্যাভ এনার্জি টু পারফর্ম দ্যাম, অ্যাজ যেহেতু তাদের এনার্জি আছে, তাদের বয়স কম, তাদের এনার্জি আছে এসব করার জন্য। তারপর দেখো weaker and old people take milder exercise such as, এখানে লাইক আর দিও না, এখানে লাইক যেহেতু দিয়েছো যেমন অর্থে, এখানে such as দিতে পারো, such as walking, jogging and free hand exercise। তাহলে old people can perform this kind of exercises. Over exercise, অতিরিক্ত exercise never does good dash it breaks down the health। বরং এটি স্বাস্থ্য, শরীরকে আসলে অনেকটাই ব্রেকডাউন করে ফেলে, কেমন? শরীরের ক্ষতি করে ফেলে। We should always take those exercises. We should always take, তাহলে আমরা দুটোর পার্থক্য দেখলাম, তাই আমরা একটা সিদ্ধান্তে আসলাম যে so we should always take those exercises that would, যেটা বা which would suit us. Physical exercise is important for the preservation of good health. আমাদের ভালো স্বাস্থ্যের জন্য নিয়মিত ব্যায়াম করাটা উচিত, আমাদের স্বাস্থ্য রক্ষা করার জন্য। it builds our character, এটা প্রিজার্ভেশনের জন্য দরকার, অলসো ক্যারেক্টার বিল্ডিংয়ের জন্য দরকার। ওকে, তাহলে আমরা দেখলাম। ওকে, এখন আমরা কিছু লিঙ্কিং ওয়ার্ডস জানবো। আজকের ক্লাসে আরও কিছু কানেক্টার্স বা লিঙ্কিং ওয়ার্ডস দেখব। In my last lecture, I told you about some linkers such as after a while, then afterwards, subsequently, meanwhile, then at that time, at last,
এরকম অনেকগুলো, ইমিডিয়েটলি, যেগুলো পূর্ববর্তী বাক্যের সাথে একটা সময়ের সম্পর্ক স্থাপন করে। এবং এইখানেও সেরকমই কিছু, যেটা সময়ের সাথে সম্পর্কিত, সেরকমই কিছু লিঙ্কার্স দিয়েছি। প্রিভিয়াসলি দেখো, at an earlier time, previously, we discussed this previously in chapter 4. তোমাকে কেউ জিজ্ঞেস করলো এই বিষয়টি আপনি একটু আবার বুঝিয়ে দেন, তখন তুমি বললে যে আমরা এর আগে আমরা চ্যাপ্টার 4-এ বিষয়টি ডিসকাস করেছি। প্রিভিয়াসলি, আর্লিয়ার নানানভাবে ব্যবহার হয়। দেখো, পূর্বে বা আগে বোঝাতে, সামথিং হ্যাপেন্স বিফোর দ্য ইউজুয়াল অর এক্সপেক্টেড টাইম। ইউজুয়াল অর এক্সপেক্টেড টাইমের আগে যেটা ঘটে। আই এম সরি আই ডিডন্ট গেট আপ আর্লিয়ার, এখানে কি বোঝাচ্ছে? এখানে আর্লিয়ার অর্থ আর্লি বোঝাচ্ছে। কেমন? আর্লি বোঝাচ্ছে আমি তাড়াতাড়ি উঠতে পারিনি। ক্যারেন সেড হি জয়েন্ড দিস কোম্পানি অ্যাজ এ ম্যানেজার লাস্ট ইয়ার। He joined this company as a manager last year. Earlier, তার মানে এর আগে, এখানে এর অর্থটা দাঁড়াচ্ছে এর আগে। Earlier, he was working as a senior officer in another company. He was working as a senior officer in another company. আবার দেখো, I shall be late because I missed the earlier train. I shall be late because I missed the earlier train. তার মানে এর আগের ট্রেনটি আমি মিস করেছি, এজন্য আমার দেরি হবে। তারপর দেখো, এখানে এটা গেল আর্লিয়ারের নানান রকম ব্যবহার। ফর্মারলি অর্থ হলো প্রাক্তন। শি ইজ ফ্রম মায়ানমার, ফর্মারলি নোন অ্যাজ বার্মা। মায়ানমারের আগের নাম ছিল বার্মা। ঠিক আছে, এবার আসি আরও কিছু দেখি। আমরা অনেক সময় সেন্টেন্স, কোনো একটা প্যাসেজ শুরু করতে বা প্যাসেজের মাঝখানেও হতে পারে সেটা, ইন দ্য পাস্ট, নাও, ওয়ান্স আপন আ টাইম, এগুলো কিন্তু ব্যবহার করি। ইন দ্য পাস্ট মানে কি? অতীতে। ইন দ্য পাস্ট মানে অতীতে। ইন দ্য পাস্ট people did not know about internet, বলতে পারো। ইন্টারনেট, দ্যাট মিন্স অতীতে। নাও, নাও it is time to change our habit বা bad habits. Okay, now, এখন, once upon a time কি? একদা এক সময়, না? once upon a time there lived a beautiful princess named Snow White. আমরা ফেয়ারি টেলগুলো এভাবে শুরু করি, না? ফেয়ারি টেলগুলো কিংবা এক সময় ছিল, এরকম অর্থে আমরা ওয়ান্স আপন আ টাইম, একদা এক সময়। তারপরে আরও আছে shortly means in short time. Okay, shortly যদি দেখি, shortly after means in short time, soon, that means in short time or soon. ঠিক আছে, in short time or soon.
excuse me. Okay. In short time or soon. The snow started shortly after they left the place. খুব দ্রুতই শুরু হলো, খুব কম সময়ের মধ্যে শুরু হয়ে গেল। ওকে, the snow started shortly after they left the place. I will shortly send you the proper address বলতে পারো। ওকে, I will shortly send you the proper address. shortly মানে খুব কম সময়ের মধ্যে, ঠিক আছে। আবার দেখো, এবার আমরা একটু সময় থেকে বেরিয়ে আসি। যেমন কোনো সেন্টেন্স মনে করো আগের সেন্টেন্সের সাথে সরাসরি রিলেটেড না, তুমি আরেকটা অন্য টপিকে চলে আসতে চাচ্ছ, ঠিক আছে। ওই ক্ষেত্রে কি করবে? পূর্ববর্তী বাক্যের সাথে সরাসরি সম্পৃক্ত নয় এমন বাক্যের ক্ষেত্রে, যেমন যখন তুমি বলছো যে বাই দ্য ওয়ে, আমরা প্রায় সময় বাই দ্য ওয়েটা ব্যবহার করি না। বাই দ্য ওয়ে, তুমি তোমার ফ্রেন্ডের সাথে দাঁড়িয়ে আছো এবং বলছো জাস্ট সি হোয়াট আ বিউটিফুল সানসেট। বাই দ্য ওয়ে, where is my camera? What about the camera I gave you last year? Where did you keep it? By the way বলে তুমি আরেকটা টপিকে চলে আসছো, ঠিক আছে। তারপরে বলতে পারো ইনসিডেন্টালি একটা শব্দ আছে যেটাও বাই দ্য ওয়ে হিসাবে ব্যবহার করা যায়। যেমন দেখো ইনসিডেন্টালি লিখি, ইনসিডেন্টালি দুটোরই ইউজটা বাই দ্য ওয়ের মতো। ইনসিডেন্টালি বলতে পারো যে I will call your mother very soon. By the way, or incidentally, how is she? এভাবে বলতে পারো, I will call your mother. And incidentally, how is she? That means incidentally এটা লিখছি না, how is she? Okay, then incidentally, by the way, তারপর আরও কিছু আছে যে তুমি একটা কথা বলছো বাট ওটা আরেকটু সিরিয়াসলি যেন তুমি যার সাথে কথা বলছো সে যেন নেয়, বা আরেকটু বিশ্বাসযোগ্যতা অর্জন করার জন্য তুমি বলছো যে অনেস্টলি, আরেকটু জোর দেওয়ার জন্য তুমি বলছো honestly, কেমন? honestly দিয়ে কীভাবে বলতে পারো? honestly, that's all the money I have. honestly, that's all the money I have. honestly, I don't know what happened yesterday. honestly, that means তুমি জোর দিয়ে বলছো যে আসলেই আমি কিন্তু সত্যি বলছি। এভাবে বলতে গেলে অনেস্টলি শব্দটা ব্যবহার করা যায়। যেমন সত্যি বলতে কি, বা সত্যি বলতে, মানে অনেস্টলির অর্থটা সত্যি বলতে, এভাবে সত্যি বলতে অর্থে ব্যবহার হয়। honestly, that's all the money I have. তারপরে আছে frankly, খুব খোলাখুলিভাবে বলা। frankly, I'm not surprised at all. তাহলে franklyও আর একটা শব্দ আছে, frankly, খোলাখুলিভাবে।
খোলাখুলিভাবে, frankly speaking ও বলে বা frankly, I am not surprised at all. I am not surprised at all. Suppose you know about the you already you are informed about the surprise and তুমি মানে এটা frankly বলছো যে আমি মোটেও সারপ্রাইজড হইনি। frankly I am not surprised at all. ওকে গেল, frankly I am not surprised at all. তারপর no doubt, no doubt, no doubt সন্দেহ নেই বা সন্দেহ যেখানে থাকে না আর কি, হ্যাঁ, no doubt she sings very well, no doubt she sings very well, no doubt she sings very well, no doubt, okay, no doubt she sings very well. তাহলে এরকম শব্দ, এরকম কানেক্টার্সগুলো আমরা কোনো কিছুতে জোর দিতে তার আগের বাক্যের সাথে রিলেট করে ব্যবহার করতে পারি কোনো কিছু জোর দেওয়ার জন্য, ঠিক আছে। এবার আমরা দেখব কিছু কানেক্টার্স যেগুলো ব্যবহার হয় আগের টপিকে। এই যে এখানে তো বলছিলাম টপিকটা নতুন একটা টপিকের অবতারণা করছি আমরা, হ্যাঁ, কিন্তু এখানে বলছি যে পূর্ববর্তী আলোচনায় ফিরে যাচ্ছি, পূর্ববর্তী আলোচনায় ফিরে যাচ্ছি। ফিরে যেতে আমরা কি ইউজ করতে পারি? অ্যাজ আই ওয়াজ সেইং। তুমি অনেক ইরেলিভেন্ট কথা বলে ফেলেছো বা অনেক অন্য দিকের কথাবার্তা বলে ফেলেছো, কিন্তু আবার আগের বিষয়ে ফিরে আসতে তুমি কি বলতে পারো? অ্যাজ আই ওয়াজ সেইং, as I was saying, ঠিক আছে। যেমন বলতে পারো what a beautiful bird, what a beautiful bird, actually I love to keep bird in the cages. এরকম বলতে বলতে তুমি অনেক কিছু বলে ফেললে এই শুধু পাখি নিয়েই। Oh my god, sorry, as I was saying, Mr. Rahim helped me yesterday. Mr. Rahim helped me yesterday. As I was saying, Mr. Rahim helped me yesterday. তাহলে এটা আর লিখে দিচ্ছি না যে তুমি অন্যান্য টপিকে ঘুরে ফিরে এসে যখন আবার তোমার মূল টপিকে আসতে চাইছো তখন as I was saying তুমি ইউজ করতে পারো, ঠিক আছে। তারপর দেখো after all, after all, after all কে বলা হচ্ছে মোটের ওপর, মোটের উপর কিংবা তৎসত্ত্বেও, তৎসত্ত্বেও একটা কথা আছে, তৎসত্ত্বেও। তুমি মনে করো তোমার কোম্পানির যে একদম হেড, তার ডিসিশনটা তুমি মেনে নিতে পারছো না, তো তোমাকে রাজি করাচ্ছে এভাবে যে আফটার অল দ্য সিইও ক্যান সেল দ্য company, he can do whatever he likes, after all he is the head of the company, okay, he is the CEO of the company. এভাবে যদি বলতে চাও তাহলে after all বলতে পারো। যে সেন্টেন্সটা একটু গুছিয়ে বলি, it's the CEO's right, it is the CEO's right to sell the company if he wants to sell the company if he wants to after all it is his company, এটা তার কোম্পানি। তুমি তোমার ভালো না লাগলেও, ডিসিশন ভালো না লাগলেও, এটা তার কোম্পানি, তার রাইট আছে কাজটি করার। আফটার অল এবার আমরা দেখি ইন জেনারেল, আমরা জেনারেলি বলেছি লাস্ট ক্লাসে, জেনারেলি, ন্যাচারালি, ইউজুয়ালি। ইন জেনারেলটা আরেকটু তাও অনেকটা কাছাকাছি, তারপরও ইন জেনারেল হয় অধিকাংশ ক্ষেত্রে বা সাধারণত অর্থে, অধিকাংশ ক্ষেত্রে বা সাধারণত অর্থে।
সাধারণত অর্থে, ঠিক আছে? Where is my marker? Okay, another one. In general, we are satisfied with our work. বেশিরভাগ ক্ষেত্রেই আমরা আমাদের কাজে সন্তুষ্ট থাকি। In general, my view is that people who break the law should be punished. অধিকাংশ ক্ষেত্রে আমার এটাই মতামত থাকে, আমার ওপিনিয়ন এটাই থাকে, যারাই ল ভঙ্গ করে, আইন ভঙ্গ করে, তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত ইন জেনারেল অর্থে। তাহলে একটু দেখে নাও, আফটার অল বললাম মোটের উপর, আর ইন জেনারেল বললাম অধিকাংশ ক্ষেত্রে বা সাধারণ অর্থে যেটা হয়। জেনারেলিও অনেকটা সেম, আবার ইন জেনারেল শব্দটা আমরা ব্যবহার করতে পারি। আবার ইন জেনারেল হচ্ছে অ্যাজ এ হোল অর্থেও ব্যবহার হয়। অ্যাজ এ হোল অর্থেও, মানে উইদাউট গিভিং এনি ডিটেইলস, মানে মোটামুটিভাবে যখন তুমি একটা বিচার করে একটা তথ্য দিচ্ছ, তখন লিখতে পারো ইন জেনারেল দ্য স্ট্যান্ডার্ড অফ ইউর ওয়ার্ক ইজ ভেরি হাই। ইন জেনারেল দ্য স্ট্যান্ডার্ড অফ ইউর ওয়ার্ক ইজ ভেরি হাই। তাহলে মোটামুটিভাবে আমি এত কিছু খুঁটিনাটি দেখছি না। ইন জেনারেল ইউ ডু ভেরি স্ট্যান্ডার্ড ওয়ার্ক, আই ক্যান সে। ওকে, তাহলে মোটামুটিভাবে অর্থেও বা অ্যাজ এ হোল অর্থেও, যেটা ডিটেইলে যাচ্ছ না, এই অর্থেও কিন্তু তুমি ইন জেনারেলটা ব্যবহার করতে পারো। ঠিক আছে, আমরা পরবর্তী কিছু লিঙ্কার্স দেখি। এখানে যে লিঙ্কার্সগুলো ব্যবহার হয়েছে, এগুলো ব্যবহার হয় সব কিছু বিবেচনা করার পরে, যখন তুমি মোটের উপর একটা সিদ্ধান্তে আসছো। অন দ্য হোল ব্যবহার হতে পারে, উই হ্যাভ আওয়ার ব্যাড টাইমস বাট অন দ্য হোল উই আর হ্যাপি। আমাদের অনেক খারাপ সময় আছে, কিন্তু সব কিছু মিলে যদি দেখতে হয় আমরা বেশ ভালোই আছি। ইন অল কেসেস, ইন মোস্ট কেসেস, ইন সাম কেসেস। ইন অল কেসেস, মোস্ট কেসেস, সাম কেসেস, সব ক্ষেত্রে, অধিকাংশ ক্ষেত্রে বা কিছু ক্ষেত্রে। আমি মোস্ট কেসেস দিয়ে লিখেছি। ইন মোস্ট কেসেস পিপল উইল বিহেভ নাইসলি। অধিকাংশ ক্ষেত্রে যেটা দেখা যায়, তোমার সাথে ভালো ব্যবহার তখনই করবে যখন তোমার কাছ থেকে ভালো ব্যবহারটা পাবে। পিপল উইল বিহেভ নাইসলি ইফ ইউ আর নাইস টু দেম। তুমি যদি তাদের সাথে ভালো থাকো, তাহলে ভালো ব্যবহারটা তুমি আশা করতে পারো, আদারওয়াইজ নট। ব্রডলি স্পিকিং, সামথিং ইজ ট্রু ইন মোস্ট ইম্পর্টেন্ট ওয়েজ। সামথিং ইজ ট্রু ইন মোর ইম্পর্টেন্ট ওয়েজ, দ্যাট মিনস মোস্ট ইম্পর্টেন্টলি বোঝাতে। Broadly speaking, we agree about most things. Most importantly আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা সহমত। To a great extent হয়, আবার to some extent হয়। To a great extent বলতে most of the time, বহুলাংশে বা ব্যাপকভাবে। আর to some extent হচ্ছে partly. To some extent it is wrong. আবার his comments are true to a great extent, মানে বেশিরভাগ ক্ষেত্রেই তার কমেন্টটা ট্রু। ঠিক আছে, এরপরে আমরা দেখি এখন যেগুলো দেখবো, এগুলো আসলে আমরা ডেইলি ইউজ করি। এগুলো সবগুলোই লিঙ্কিং বোর্ড আমাদের ডেইলি কমিউনিকেশনের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করি। দিস আর নট সো আনকমন ফর আস। রিসেন্টলি, সম্প্রতি। I have bought a smartphone recently. I have bought a smartphone recently. Then particularly বলতে পারো। particularly মানে কি, বিশেষ করে, স্পেশালি বা particularly বিশেষভাবে। I love
music, particularly বিশেষভাবে particularly classical music বলতে পারো। বিশেষ করে যখন পার্টিকুলার করে দিচ্ছ কোনো কিছু। আচ্ছা, তারপরে accordingly, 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 accordingly এটার বাংলাটা হতে পারে যে কোনো বিশেষ সিচুয়েশনে কোনো বিশেষ কোনো কিছু সুটেবল মনে হলে, অতএব। দেখো accordingly লিখতে পারো some of the laws were contradictory, accordingly measures have been taken to clarify them. Some of the laws were contradictory, কিছুটা এখানে কিছুটা ডিসপিউট আছে এখানে কিছু কিছু আইনের মধ্যে, তাহলে এগুলো ক্ল্যারিফাই করার জন্য, অতএব এগুলো ক্ল্যারিফাই করার জন্য কিছু মেজার্স নেওয়া হতে পারে। কেমন? তারপরে আমরা দেখি আনফর্চুনেটলি, আমরা প্রায় সময় কথায় কথায় বলি আনফর্চুনেটলি আমার কাজটা হলো না, না, আনফর্চুনেটলি। দুর্ভাগ্যবশত, unfortunately, unfortunately, আচ্ছা এটা একটা সেন্টেন্সের লিংক ধরে আসি আমরা। হ্যাঁ, রিয়াজ was suffering from fever during the exam time. Okay, unfortunately he couldn't pass. আচ্ছা, আনফর্চুনেটলি গেল। তারপরে সামটাইমস আমরা একটু আগে বলেছি কখনো কখনো। হ্যাঁ, সামটাইমস we all make mistakes sometimes. কখনো কখনো আমরা সবাই আসলে ভুল করে থাকি, কখনো কখনো অর্থে। কেমন? আবার যখন সাম টাইম আলাদা আলাদা করে ব্যবহার হয় তখন কিন্তু do you have some time to check my assignment, তোমার কি কিছু সময় হবে আমার অ্যাসাইনমেন্টে চেক করে দেওয়ার জন্য, তাহলে এই সামটাইমসটা একসাথে লেখা হয়। এমন কখনো কখনো অর্থে যখন আমরা ব্যবহার করি। তারপরে আমরা ইন দিস রিগার্ড, এই ফ্রেজটা আমরা ইউজ করি ইন দিস রিগার্ড। হলো এই বিষয়ে, যেটি এই মাত্র উল্লেখ করা হয়েছে, তুমি এক্ষুনি একটা বিষয় উল্লেখ করেছো এবং তুমি এখন বলছো ইন দিস রিগার্ড, এই বিষয়ে আই হ্যাভ নো কমপ্লেইনস। ওকে, ইন দিস রিগার্ড আই হ্যাভ নো কমপ্লেইনস। ইন দিস রিগার্ডস আই হ্যাভ নো কমপ্লেইনস ইন দিস রিগার্ড। মানে এই বিষয়ে, in this regards I have no complaints. আবার somehow যে কোনো ভাবে somehow he, যে কোনো ভাবে, হ্যাঁ, যে কোনো ভাবে somehow he managed to pass. Don't worry, somehow I will buy tickets for you.
Okay, so that's all for today. See you in the next class. Take care and stay well. Bye bye.